हेलो अस्सलाम वालेकुम एवरीवन, इट्स मी निशी फ्रॉम कोहिनूर बुटीक हाउस। सो आज के किन्तु धमाका कलेक्शन नहीं अपने सबार साथे चले एसेछि। ईद कलेक्शन एवं आमी दुईटा कैटालगे छवि अलरेडी आमादेर पेजे अपलोड दिए दिएछि एवं आमार साथे आछे आमार आम्मु। आपनारा सबाई छिलेन कोहिनूर बुटीक एर ओनार, सो आजके उनिओ आमादेर सपोर्टे कलेक्शन निये एंड अलसो धमाकाले कलेक्शन निये। सो बुझते पारछेन लाइफटा एकदम स्पेशल हबे। शुरू कर आगे एक टू लाइफ टा शेयर करे नहीं एंड आफ्टर दैट आमरा एक्टर पर एक्टर कलेक्शन खुले खुले देखाबो। सो एई दुईटा कैटालग एतो बेशी डिमांडेबल, आपुरा सबाई भीषण पसंद करछे एंड अलसो सबाई किन्तु माने अनलाइने वार्डर दिए शेष करते पारछे ना, आशार साथे साथे किन्तु सेल हो जाच्छे। सो जार जे कलर टा लागबे एखोनी फोन टा हाते निये स्क्रीनशॉट निये आमादेरके आपनादेर नाम एड्रेस फोन नम्बर दिले किन्तु आमरा होम डेलिवरी दिए दिच्छि ढाकार भितरे एबं बाहिरे। सो शुरू कर दी आज के लाइफ टा। फर्स्ट वन के कौन कलेक्शन देखते चान अथवा बांग्लादेश के कौन प्रांत थेके जॉइन करछेन एटाओ आमाके कमेंटे माध्यमे जानिए दें। फर्स्ट वन तावक्कल देखते चाच्छेन नाकि करिश्मा कलेक्शन देखते चाच्छेन आपनारा बोलें। सो आमी एकटु शुरू कर दीची आज के लाइफ टा, आपनारा सबाई शेयर कर फेलें कोहिनूर बुटीक्स एर पेज थेके आज के जे कलेक्शन टा देखा होबे। फर्स्ट वन होच्छे करिश्मा एंड द सेकेंड वन होच्छे तावक्कल। सो आई डिसाइडेड एट फर्स्ट आमी करिश्मा कलेक्शन टा खुले देखाबो एकेर पर एक कलर कपड़ डिजाइन सब निये अनेक सुंदर जरा कारिश्मा पड़छेन तारा तो बुझते ही पारतेछेन प्रत्येकटा कलर डिजाइन आगे थेके कारिश्मा आमरा अनेक सेल दिछि आजके कारिश्मा चुंदी एटा कारिश्मा चुंदीटा खूब एक्जेक्टली एटा होच्छे खुबई डिमांडेबल एकटा कैटालग एबं होच्छे खुबई लाइक सबाई खूब पसंद करे। आमि एकटा पर एकटा खुले देखाते थाकबो सबार साथे कथा बोलते थाकबो। कारिश्मा डिजाइन कापड़ सम्बन्धे तो आपनादेरके किछु बला दरकार नाई आर कारिश्मा अद्भुत एक कथाई बोलते हैं अनेक सुंदर ओरना गुलो अनेक सॉफ्ट आसछे तारपरे कलर गुलो हां ए ए कैटालगटा एत फेमस होइछे माने सबाई खूब पसंद करछे एंड होच्छे कि करिश्मार कापड़ सम्पर्के जारा पोरछेन तारा सबाई जानेन आलादा योग थाके तारपर होच्छे कि पूरा थाकबे। हां एटा खोलो आंटी केमन आछेन तोमाके जिज्ञेस करतेछे। ভালো আছি ইবাবু জিজ্ঞেস করতেছে ইবা ভালো আছো তুমি আন্টি सो फ्रंट साइड टा आमरा खुले देखाच्छि ड्रेसटा। फ्रंट साइड टा होबे एई पाशटा, एटा होच्छे फ्रंट साइड टा ड्रेसटा एंड एटा होच्छे फ्रंट साइड एर नीचे पोर्शन। तुमि कमेंट करतेछो देखो तो। हां तुमि एटा देखो नीचे पोर्शनटा देखाई दाओ। एटा होच्छे गिये जामाटार नीचेर पोर्शनटा। प्यानेल गुलो বের করো। হ্যাঁ দেখাচ্ছি নিচের পোর্শনটার মধ্যে কিন্তু এরকম বিউটিফুল ফ্লাওয়ার পড়বে এন্ড আফটার দ্যাট একটু ক্যাটালগটা ফলো করি আমরা। আফটার দ্যাট আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু হাতায় একটা প্যানেল আছে। এটা নিচের প্যানেলটা হবে না এটা? আচ্ছা হ্যাঁ এটা নিচে প্লাস হাতায় হবে। এই যে নিচে এটা একটা প্যানেল হবে প্লাস হাতায় একটা প্যানেল হবে। তারপর তারপর আরেকটা প্যানেল কোথায় বসবে? এটা গলায় বসবে। এটা গলা। সো এই এই ইয়োকটা হবে গলার মধ্যে। আমি একটু গলার মধ্যে দিয়ে দেখাই দিই। সো এটা হচ্ছে গলার মধ্যে টোটাল এই ইয়োকটা পুরাটা বসবে আপনাদের গলার মধ্যে। সবার ভীষণ পছন্দ হবে আমি প্রিটি মাস সিওর। এবং আমি চলে যাচ্ছি ব্যাক সাইডও দেখাবো ওন্নাটাও দেখাবো খুবই সুন্দর। সো কারিশ্মা ড্রেস কিন্তু অলওয়েজ। বুবু কেমন আছেন? আচ্ছা তোমাকে জিজ্ঞেস করতেছে মোস্ট আমি সবাই ভীষণ খুশি তুমি আজকে লাইভে চলে আসছো। সো এই যে এই প্যানেলটা হবে জামাটার নিচে এবং হচ্ছে হাতায়। তারপর হচ্ছে কি আমরা একটু প্যানেলটা খুলে দেখাই দেব এরপর ওন্নাটাতে যাব। ওন্নাটাই কিন্তু মোস্ট বিউটিফুল পার্ট মানে কারিশমার মোস্ট অনেক সফট। এটা বলার কিছু নাই অনেক সফট। এক্স্যাক্টলি অনেক সফট। সো আমরা ওন্নাটা পুরোটা এবার খুলে দেখাই দেব। এটা হচ্ছে ওন্নাটার এই যে এই বর্ডারটা আছে প্লাস দুইটা বর্ডার আছে এমব্রয়ডারি দুইটা বর্ডার আছে
ওন্নাটা খুবই প্রিটি, খুবই সফট। যারা শিপুর ওন্না পড়তে পছন্দ করেন তাদের সবার পছন্দ হবে। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশে 99 মানুষের কিন্তু চুনরি কালেকশন, মেয়েদের সবার পছন্দ চুনরি, বিশেষ করে কারিজমা। এক্স্যাক্টলি, কারিজমা সম্বন্ধে তো কিছু বলার দরকার নেই, এত পছন্দ, একদম আনকমন একটা ড্রেস। আপনি জামার নিচে ইউজ করবেন, প্লাস হচ্ছে গিয়ে হাতা ইউজ করবেন, খুবই বিউটিফুল। এটা হচ্ছে প্যান্টটা, এন্ড আফটার দ্যাট এই ইয়োকটা পরবে আপনার জামার গলায়। সো আমরা এখন ব্যাক পোর্শনটা একবার দেখাই দিব, হাতাটা একবার দেখাই দিব। ব্যাক পোর্শনের হাতাটা দেখানো হয়নি এই ক্যাটালগে। সো এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা, এন্ড আফটার দ্যাট খুব সুন্দর বিউটিফুল স্কাই কালার দিয়ে কম্বিনেশন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা নিচে যাবে, এটা হবে হাতাটার নিচে, এই পিরোজাটা যাবে হাতার এই যে এই সাইডটাতে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্লুটা। সো ব্লুটা দেখানো শেষ, আফটার দ্যাট আমরা আরেকটা কালার দেখাবো। আমরা আজকে বেশ কিছুক্ষণ লাইভে আছি, আপনাদের সাথে গল্প করব, আপনাদের লকডাউন কেমন যাচ্ছে আমাদেরকে জানান। আর আপনি আজকে কিন্তু আমুর সাথে গল্প করতে পারছেন, আমুর কিন্তু অনেক কাস্টমার যারা সবাই ভীষণ পছন্দ করে। এই ইয়েলো কালারটা সবচেয়ে সুন্দর কালারটা, এক্স্যাক্টলি সবচেয়ে ক্যাটালগের সবচেয়ে বিউটিফুল কালার হচ্ছে ইয়েলো ওয়ান। আপনারা জানেন ইয়েলো পরলে কিন্তু গায়ের রংটা, আমাদের স্কিন কালারটা আরো বেশি ব্রাইট লাগে। সো এই যে এখন আমরা এটা পার্ট টু পার্ট বুঝাবো। এটা প্রত্যেকটাতে প্যানেল আছে, সবচেয়ে মজার ব্যাপার প্রত্যেকটা ড্রেসের সাথে এখানে সেলোয়ারে প্যানেল আছে, সেলোয়ারে নিচে, তারপর ওড়না কাটোয়ারের কাজ আছে, হাতায় কাজ আছে। সো আমরা পাকিস্তানি কোন ক্যাটালগ আসবে এবং সেটা কোহিনূর বুটিক্স আসবে না এটা হতেই পারে না, আপনারা সবাই জানেন। কারণ হচ্ছে গিয়ে আপনাদের কোহিনূর আপু দৌড়াই গিয়ে আগে পাকিস্তানি ড্রেসগুলি নিয়ে আসে। সো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এখন আমরা পার্ট টু পার্ট প্যানেল বুঝিয়ে দিব কোনটা কোথায় পড়বে। এটা সেলোয়ারটা, হ্যাঁ হোয়াইট এসেছে আপনার ইয়েলোটার সাথে, সেলোয়ারটা এসেছে হোয়াইট কালার। ওয়াও আমু এটা তো অনেক সুন্দর, দেখি ক্যাটালগটা হাতে দাও। ক্যাটালগ কত বোঝা যায় না, বাস্তবে কারিজমা সবসময় বাস্তবে বেশি সুন্দর। না আমি একটু পার্ট টু পার্ট সবাইকে বলে দিই, এটা আসবে নিচে, এই প্যানেলটা, এই বিউটিফুল প্যানেলটা আসবে জামাটার নিচে, রাইট? হ্যাঁ জামার নিচে, এই যে দেখেন খুবই সুন্দর জামাটার নিচে খুব সুন্দর ভাবে অ্যাড করেছে, আপনি শর্ট লং যেভাবে ইচ্ছা বানিয়ে পড়তে পারেন। এটা এই প্যানেলটা আসবে সেলোয়ারে, ও মাই গড, মানে আপনি বুঝতে পারছেন এই যে হোয়াইট কালার যেটা, আপনি প্যান্টের নিচে এই প্যানেলটা দিয়ে তারপর পড়তে পারেন, খুবই বিউটিফুল লাগবে কিন্তু। জাস্ট হ্যাভ আ লুক, ওয়াও। এন্ড আফটার দ্যাট, এই প্যানেলটা আসবে জামার নিচে, এই এই প্যানেলটাও জামার নিচে আসবে, কয়টা প্যানেল আসছে, কারিজমা মানেই তো অনেক সুন্দর। সো হ্যাঁ আমি দেখতে পাচ্ছি একটা প্যানেল ওরা অ্যাড করেছে কাপড় এখানে, তারপর আরেকটা প্যানেল এখানে অ্যাড করেছে, টোটাল আমরা পেয়ে যাচ্ছি এইটার মধ্যে, এই ড্রেসটার মধ্যে তিনটা প্যানেল, দুইটা প্যানেল জামার নিচে অ্যাড করতে পারেন, হাতে অ্যাড করতে পারেন, আর এটা হচ্ছে সালোয়ারে অ্যাড করতে পারেন। হ্যাঁ এই প্যানেলটা আপনারা অনেকে চাইলে গলায় অ্যাড করতে পারেন, এই যে ভি শেপ দিয়ে বা হচ্ছে কলার গলা দিয়ে পড়তে পারেন। প্যানেলগুলো অদ্ভুত সুন্দর হয়, ওড়নাটার তো কোনো কথাই নেই, কাটওয়ার্ক আছে। হ্যাঁ এখন আমরা ওড়নাটা খুলে দেখাবো, খুবই সফট। যারা পাকিস্তানি ড্রেসের জন্য কিন্তু বেস্ট হচ্ছে আমাদের মিরপুর একে কোহিনূর বুটিক হাউস, আপনারা সবাই জানেন আমরা প্রত্যেকটা কালেকশন যেই ক্যাটালগ সবচেয়ে ডিমান্ডেবল আপুদের, আমরা ওইটাই কিন্তু আমাদের স্টকে উঠাচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টাটা, ইয়েলোটার সাথে দোপাট্টাটাও ভীষণ সুন্দর, এবং এই যে খুব সুন্দরভাবে আপনি কাজ পেয়ে যাচ্ছেন। হ্যালো আপু, আখি আপু আমাদেরকে হ্যালো বলতেছে, তুমি সবাইকে হ্যালো হাই বলে দাও এবং সবাইকে বলো তাড়াতাড়ি আমাদের থেকে, আখি ভালো আছো তুমি? সো সবাইকে বলো তাড়াতাড়ি আমাদের থেকে ড্রেস নিয়ে ফেলতে, শেষ হয়ে যাওয়ার আগে, এই ক্যাটালগে মানে ক্যাটালগে আসার আগে কিন্তু সবাই অনেক ওয়ার্ডার করেছে। বুবু যে আপু বলছেন উনি অনেকদিন আসতেছেন না, হ্যাঁ সবাই বলে বাসায় চলে আসবেন, এখন তো বাসায় সব ড্রেস আছে। সো এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ড্রেসটা ব্যাক পোর্শনটা আমরা বলা হয়নি, দেখানো হয়নি, এই চুনরি পার্টটা পড়বে, এবং এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতার কাপড় আছে কিন্তু, ফুল হাতার কাপড় একটা ডিজাইন হবে। আচ্ছা হাতার মধ্যে একটা ডিজাইন হবে, হাতায় প্যানেল আছে, ওই যে এই প্যানেলটাকে ওরা আবার হাতায় ইউজ করতে পারবে, ওইটা আপনারা এই প্যানেলটাকেই আবার হাতায় ইউজ করতে পারবেন। এই যে প্যানেলটা, এই যে আমি একটু দেখিয়ে দিই, প্যানেলটা কিন্তু ভীষণ বড়, অনেকেই কোশ্চেন আসতে পারে যে আপু নিচে ইউজ করার পর আবার কি আসবে কিনা। সো এই যে দেখেন কত বড় প্যানেল, মিস করা যাবে না, এই ক্যাটালগটা ভীষণ সুন্দর এসেছে, মানে লাইটিং এ আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না,
ইন দ্য রিয়েল লাইফ আরো বেশি ক্লাসি এই ড্রেসটা। সো রাইট নাও এখন আমরা আরেকটা ক্যাটালগে চলে যাব। সো না এই ক্যাটালগের আরো আছে, হ্যাঁ এই ক্যাটালগের তো দেখাচ্ছি, কারিশমা হোয়াইট কালার দেখাবো। এটা যখন আমি আমার স্টোরিতে দিছি অনেক মানুষ জিজ্ঞেস করছে প্রাইস কত প্রাইস কত, অনেক সুন্দর। সো এই ক্যাটালগটা যখন আমি আমার ফেসবুক স্টোরিতে দিয়েছিলাম সবাই জাস্ট আপু প্রাইস কত প্রাইস কত পাগল হয়ে যাচ্ছিল। আই গট ইজ লাইক 15 or 20 মেসেজ অ্যাবাউট দিস ড্রেস। এখন দেখা যাক কার লাকে আছে, আমি বলে দিয়েছি লাইভে দেখাবো। খুবই সফট, এই হচ্ছে এই এটা ডিজাইনটা ডিফারেন্ট এসেছে, চুনরি তো তার মধ্যে হোয়াইট কালার দেখো। অনেক আমরা অনেক চুনরি পরি কিন্তু হোয়াইটের মধ্যে কম্বিনেশন কিন্তু আমাদের মাথাটা আরো নষ্ট করে দেয়, রাইট? সো এখন আমরা এটা পাই অদ্ভুত সুন্দর আসছে, ওনার সবগুলি খুব সুন্দর আসছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন আমরা দেখব এটার প্যানেলগুলি কোথায় পড়ে। এই প্যানেলটা নিচে আসবে, সেলোয়ারের নিচে যত সুন্দর। সো এই প্যানেলটা আসবে জামাটার নিচে, না সেলোয়ারে, এটা সেলোয়ারে আসবে, দেখি এটা সেলোয়ারে। সো এই প্যানেলটা আপনারা সেলোয়ারের নিচে অ্যাড করতে পারেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে, এই যে দেখেন এভাবে ঠিক এভাবে সেলোয়ারে পায়ে পড়বে, তা আপনি বুঝতে পারছেন অদ্ভুত কিন্তু এই কালেকশনটা। এন্ড আফটার দ্যাট নেক্সট ওয়ান, যে প্যানেলটা কোথায় পড়ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই প্যানেলটা জামার নিচে আসবে, এই প্যানেলটাও জামার নিচে আসবে, হ্যাঁ জাস্ট ওয়াও। আপনি দেখেন এই প্যানেলটা পড়বে জামার নিচে। সো পাকিস্তানি ক্যাটালগ সবসময় নতুন কিনে আসে, তারা এত সুন্দর করে প্যানেল দেখায়। এন্ড এই প্যানেলটা কোথায় পড়বে সবাইকে বলো। এই প্যানেলটা হাতায় বসছে, আচ্ছা এই প্যানেলটা হাতায় পড়ছে, মানে তিনটা প্যানেল আছে। ইভেন উই আর গেটিং কনফিউজ যে কোনটা ছেড়ে কোনটা কোথায় পড়ছে। সো আমরা পুরোটাই বুঝিয়ে দিচ্ছি, অদ্ভুত সুন্দর। হ্যাঁ অন্যটা পাশে আছে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো খুব সুন্দর ভাবে কারুকাজ করা, অনেক সফট, খুবই সফট, খুবই সফট। কারিশমার কথা বলতে হবে না, সবাই তো জানেন যারা আপনার কারিশমা পড়ছেন। কারিশমার এই কালেকশনটার কথা কাউকেই বলতে হবে না। এখন আমরা ড্রেসটার ব্যাক সাইডটা দেখাবো, ড্রেসটা ব্যাক সাইডটা আমরা দেখিয়ে হাতাটা দেখিয়ে আমরা অন্য আরেকটা কালারে যাব। সো এই হচ্ছে ব্যাক পোর্শনটা হোয়াইটটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের নিচে ওটা আসবে, আর ব্যাক পোর্শনটা এটা হচ্ছে গিয়ে হাতাটা, এটা হচ্ছে ফুল হাতা কাপড়, ব্যাক পোর্শন নিচে এটা আসবে রংধনু কালারটা, এটা ব্যাক পোর্শনের নিচে আসবে। আচ্ছা এটা হচ্ছে ব্যাক পোর্শনের নিচে পাটটা আসবে, ঠিক আছে। এই যে হোয়াইট কালারটা আপনি দেখছেন এটা কিন্তু ব্যাক পোর্শনের নিচে পাটে আসবে। প্রাইস বলেন আপু আগের ড্রেসটা। আচ্ছা এটার প্রাইস হচ্ছে 4200। আমরা আচ্ছা আমরা প্রাইসের কথা মেনশন করতেই ভুলে গেছি, আমরা প্রাইসের কথা মেনশন করতেই ভুলে গিয়েছি। এটা প্রাইস দিচ্ছি আমরা কারিশমা 4200, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150। এখন কুরিয়ানের মাধ্যমে সবাই পেয়ে যাবেন ড্রেস, সুন্দরবন কুরিয়ানের মাধ্যমে। তো সবাই তো জানেনি, এখন আমরা নেক্সট ওয়ান কারিশমার লাস্ট ওয়ান, এখন এই কালারটার মধ্যে যাবো আমরা। কিন্তু আপনাদের ডিমান্ড অনুসারে এই ক্যাটালগ আবার রিস্টক করব, এই কালারটা দেখাবো, সেই সাথে আরেকটা ক্যাটালগ কিন্তু দেখাবো। কেউ কিন্তু লাইভ থেকে যাবেন না, সবাইকে একটু পেশেন্স নিয়ে আজকের কালার গুলো দেখতে হবে। ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস আবার আসতেছে এক রাতের মধ্যে পুরো শেষ, সেইগুলো চারটা আরো চারটা আবারই আসতেছে। এক্স্যাক্ট, এই ক্যাটালগের আমি কিন্তু অলরেডি পিকচার সবগুলি আপলোড দিয়ে দিয়েছি, সবগুলো আপনারা একটু দেখবেন। আমি পিডিএফ ফাইলটা আপলোড করে দিয়েছি আমাদের পেজে, প্রত্যেকটা কালার দিচ্ছি। এখন দেখাবো এই কালারটা, এই যে এই কালার, এই কালারটা দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর একটা জলপাই কালারের মধ্যে 4200, এবং প্রত্যেকটা কালেকশন জাস্ট চোখ জোড়ানোর মতো। আপনাদের ডিমান্ড দেখে আমরা নেক্সট আবার কিন্তু আনবো, স্টকে উঠাবো, ঠিক আছে। সো আমরা এখন কালারটাতে চলে যাই, আবার আসবে ইনশাল্লাহ। সো এখন এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পোর্শনটা, দেখি ক্যাটালগটা দাও। এটা গলায় আসবে, এই প্যানেলটা আসবে গলায়, গলায় মাঝখানে ইন দা মিডলে এই প্যানেলটা আসছে। এটার তো খুবই সুন্দর, বিকজ জলপাই কালার, মানে জলপাই কালার মানেই সুন্দর, রাইট? সো এই প্যানেলটা আপনি অ্যাড করতে পারছেন গলায়, এন্ড আফটার দ্যাট এটা মোস্ট প্রবলি নিচে, রাইট? না এটা সেলোয়ারে। সো এই যে প্যানেল, ও মাই গড, কারিশমা কালেকশন আলহামদুলিল্লাহ, মানে এটা সেলোয়ারটাকে পুরো চেঞ্জ করে ফেলছে, সম্পূর্ণ ডিফারেন্ট, এটা সেলোয়ারে আসবে। এটা এই প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন সেলোয়ারে, এই ড্রেসটার সেলোয়ারটা কালার হচ্ছে এটা, এবং সেলোয়ারে আপনারা এত সুন্দর ভাবে নিচে অ্যাড করতে পারবেন। সো আপনারা বুঝতেই পাচ্ছেন ঈদ কালেকশন যদি আপনারা এটা নিয়ে নেন তাহলে আপনি একাই হচ্ছে রানী, মানে খুবই সুন্দর।
আর এখন চলে যাচ্ছি আমরা দোপাট্টাতে। দোপাট্টাতে আমরা কি পাচ্ছি, দুই পাশে দুইটা বর্ডারের কাজ। এই যে বর্ডারের কাজটা কিন্তু খুবই সুন্দর কাজ, কাটওয়ার্কের কাজ বলে এটাকে। সো এই হচ্ছে ওন্নাটা, দোপাট্টাটা চুনরি, এবং এই যে খুব সুন্দর ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুবই নিখুঁত কাজ। এখন আমরা ড্রেসটার ব্যাক সাইড এবং হাতা দেখবো, রাইট? কারিশমা লাস্ট কালার দেখছি আমরা এই মুহূর্তে। টোটাল চারটা কালার দেখালাম, যা যেটা পছন্দ হবে অ্যাভেলেবেল আছে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে নিয়ে নিতে হবে। এখন এটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ফুল হাতার কাপড়, এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের নিচে এটা আসবে, রাইট? জলপাই আছে, পার্পল আছে, ইয়েলোইশ কালার আছে, খুবই সুন্দর, মিস করা যাবে। হ্যাঁ, স্লিভে। ওকে, সো আমরা এখন আরেকটা ক্যাটালগে যাবো। যেটা বাংলাদেশের মোস্ট অব দা মেয়েরা খুব পছন্দ করছে, এবং সবাই আপু পাকিস্তান এই ড্রেসটাই চাই, এই ড্রেসটাই চাই, মানে পাগল করে দিচ্ছে টেক্সট করতে করতে। সো চলে এসেছে, মিস করা যাবে। এই কালারটা তো এত সুন্দর, আমি এখনই খুলে দেখাচ্ছি আপনাদেরকে এই কালারটা, এবং এই কালারটা মানে খুবই সুন্দর। চলো আমরা এখন ড্রেসে চলে যাই, বিকজ পিডিএফ ফাইল তো আমরা অলরেডি পেজে আপলোড দিয়ে দিয়েছি। কারিশমার প্রত্যেকটা কালার আবার আসবে, প্রত্যেকটা কালার আজকের মধ্যে আবার স্টক হবে। এখন চারটা কালার আছে, বাকি সবগুলো কালার আবার আসবে। কারিশমার কালার আবার আসবে, এন্ড দেন নাও এখন আমরা টাওয়ার নিয়ে কথা বলবো। এটা দেখানো হয়েছে, এটাটা আছে, হ্যাঁ এটা দেখাইছি তো আমরা, ফার্স্টেই দেখাইছি। সো এখন আমরা তাওয়াক্কালের ড্রেস নিয়ে কথা বলবো, এই কালারটা নিয়ে। কালারটা হচ্ছে হালকা ব্রাউন কালার, ব্রাউন কালার, খুবই সুন্দর। খুলে ফেলছি ড্রেসটা আপনাদের জন্য, ভীষণ একটা সারপ্রাইজ, কিন্তু এত সুন্দর একটা কালার যে সবাই, আমরা কিন্তু অনেক কালার দেখি, রেড কালার দেখি, ব্ল্যাক কালার দেখি, বাট এই ধরনের কালার সাথে একটা বটন আছে আলাদা। হ্যাঁ, আগে ড্রেস খুলে দেখাই। সো তারপর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে ক্যাটালগটা, আমরা পুরো ড্রেসটা এখন খুলবো। ফ্রন্ট সাইডটাই ভীষণ সুন্দর, তো এই ড্রেসের সাথে যেটা আমার আম্মু বলছিল আপনাদেরকে, আপনারা কিন্তু একটা বটন পেয়ে যাচ্ছেন, তাই না? আলাদা করে স্পেশালি একটা বটন, আলাদা একটা স্পেশাল বটন পেয়ে যাচ্ছেন। এন্ড ড্রেসটা জাস্ট দেখেন কি যে সুন্দর লাক্সারিয়াস ড্রেস এটা, এটা এত বেশি সফট, মানে এত হেভি কালেকশন এদের জন্য। হ্যাঁ, বাট হচ্ছে এটা এত হেভি হওয়ার পরেও একদম পাতলা, আমি বলে বোঝাতে পারবো না, মানে একেবারে পিওর। আপনাদেরকে এটা পারচেজ করার পর আপনারা বুঝবেন। সো এই হচ্ছে, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর ভাবে, এই যে দেখেন এরকম খুব সুন্দর টার্সেল আকৃতি, জামার নিচে পুঁতি পেয়ে যাচ্ছে, জামার নিচে পুঁতি পেয়ে যাচ্ছেন। এখন আমরা ফুল জামাটা দেখাবো, এখন আমরা ফুল ড্রেসটা দেখাবো। এই হচ্ছে ফুল পোর্শনটা, ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার লাইটের কারণে ওখানে একটু, এই যে এই যে এটা হচ্ছে রিয়েল কালার, ঠিক আছে? আমার ওই সাইডে গেলে এই লাইটটা একটু হোয়াইট হয়ে যায়। এটা হচ্ছে গলার কাজটা, গলার মধ্যে এরকম তিনটা শো বোতাম পেয়ে যাচ্ছেন, প্লাস এরকম পুঁতি পাচ্ছেন। সবচেয়ে মজার কথা এই গলাটা সম্পূর্ণ রেডি করা, গলাটা সম্পূর্ণ রেডি করা আছে, মানে আপনাদেরকে আর কোনো কাজই দিতে হবে না, এটা একরকম রেডি করা আছে ড্রেসটা। এখন আমরা ড্রেসটা, আমার সবুতানটা দেখো, সবুতানটা তুমি যেটা বলছিলা, এটা কোথায় পড়বে দেখি, ক্যাটালগটা দেখো, ওখানে দেওয়া আছে। আচ্ছা, এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এটা পরে গেলে আরেকটা সবুতামও আছে আলাদা। সো এই ক্যাটালগটা আপনাদেরকে দিব, এটা স্লিভ। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের কাপড়টা, স্লিভটা অদ্ভুত ভাবে দেওয়া, এটা হচ্ছে স্লিভের কাপড়টা। এই যে স্লিভের কাজটা শুধু দেখেন, মানে কালারটা দেখেন। খুব মজার লাগবে আপনাদের, যে উনি সবসময় আপনাদেরকে এমন ড্রেস গিফট করবে যেটা আপনাদের সবার ভালো লাগবে, মিরপুরে সব আপুদের ভালো লাগবে। সো এটা কি হয়ে গেল, দেখাতে দেখাতে ক্যামেরাটা এই সাইডে চলে এসেছে।
আচ্ছা সো এই হচ্ছে ওন্নাটা এটা প্রাইসটা হচ্ছে আমরা দিচ্ছি 5200 মাত্র 5200 টাকা দিয়ে আপনি পাকিস্তানি একটা নেটেড ড্রেস পাচ্ছেন একটু নিচে থেকে দেখো পাকিস্তানি একটা নেটেড ড্রেস পাচ্ছে এরকম খুব সুন্দর বর্ডার আছে প্লাস ওন্নাটা খুবই লাক্সারিয়াস মানে এত ক্লাসি যা বলে বুঝাতে পারবো না এই যে খুবই সুন্দর কিন্তু খুবই সুন্দর চারপাশে বর্ডারটা আছে আর কাজটা তো হেভি কাজ সো এই বর্ডারটা হচ্ছে পুরো সারাউন্ডিং আছে এন্ড এই যে এটা হচ্ছে জাস্ট জামাটার কালার কালারটা জাস্ট জামাটা কালার দেখেন এই হচ্ছে সালোয়ার এটা হচ্ছে জামাটার কালার ব্যাক পোর্শনে কিন্তু আর কোনো কাজ নেই ব্যাক পোর্শনটা কাজ আছে নিচে অদ্ভুত কাজ আছে ব্যাক পোর্শনের নিচে এই যে অদ্ভুত কাজটা আছে আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটাই কিন্তু মেইনলি পুরাটা ওভারঅল কাজ করা এটা কিন্তু খুবই সুন্দর প্রাইসটা দেখছি আমরা 5200 টাকা দিয়ে ঈদের ড্রেস কাল লাগবে এবার কোহিনূর বুটিক্স থেকে তাতাই নিয়ে ফেলতে হবে আচ্ছা ক্যাটালগ আমি গত এক মাস থেকে ক্যাটালগের অপেক্ষায় ছিলাম পিডিএফ পাইছি কিন্তু ড্রেসে হাতে পেলাম গতকালকে সো 1 মান্থ থেকে আমার আম্মু ওয়েট করছিল এই ক্যাটালগ আমাকে বলতেছিল কি যে তোর যদি একটা পছন্দ হয় তুই নিয়ে নিস এত সুন্দর কালার আমি একটু যে কালারটা খুলে দেখিয়েছি ওইটা আপনাদেরকে একটু দেখাচ্ছি ক্যাটালগের মধ্যে প্রত্যেকটা সুন্দর কিন্তু আমি পিডিএফ ফাইল অলরেডি এই যে এই কালারটা খুলছিলাম এই যে কালারটা দেখেন জাস্ট ড্রেসটা দেখেন এটা হচ্ছে দ্য রিয়েল কালার আর ক্যাটালগে যে কালার এক্স্যাক্টলি সেম কালার হয় পাকিস্তানি ড্রেস কোনো মিস হয় না এই যে দেখেন এক্স্যাক্টলি সেম কালার কিন্তু সো 5200 কাল লাগবে এখনই কোহিনূর বুটিক্স থেকে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমরা নিয়ে নিব সো দ্য নেক্সট ওয়ান আমরা আরেকটা কালার দেখব আমার পছন্দের কালার ক্যাটালগের ফার্স্ট কালার এখন হচ্ছে আমরা ক্যাটালগের এটা ফার্স্ট কালার দেখব এই যে দেখেন ইন দ্য বুকে একদম ফার্স্ট পার্ট যেটা এসেছে সেটাই দেখব এই যে দেখেন তাওয়াক্কাল লাক্সারিয়াস বেলা ক্যাটালগ এটা ঠিক আছে যা লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমরা নিয়ে নিব প্রাইসটা হচ্ছে 5200 এটা অদ্ভুত সুন্দর এটা নিচেও কাজ হবে এবং জামার ব্যাক সাইডেও কাজ হবে তো জামাটা ফ্রন্ট পোর্শনে যাব আমরা এট ফার্স্ট জামাটা জাস্ট দেখেন আমি জামাটা খুলছি এবং আপনারা দেখেন আপনারা নিজেরাই সারপ্রাইজ হয়ে যাবেন এত বেশি সুন্দর আপনারা নিজেরা সারপ্রাইজ হয়ে যাবেন আম্মু এটা ব্যাপারে কিছু বলো অনেক সুন্দর অনেক সুন্দর এটা লোকের জন্য আমি এক মাস থেকে ওয়েট করতেছিলাম কবে আসবে আম্মু বারবার যেটা বলছে সেটা কিন্তু একদম সত্যি এই যে এটা হচ্ছে জামাটার নিচের পোর্শনটা ফুল এমব্রয়ডারি ওয়ার্ক এবং খুবই সুন্দর একটা কালার এই যে হ্যাঁ নিচে এরকম পুঁতি পাচ্ছেন কিন্তু ড্রেসটা এটা একদম চোখ বন্ধ করে আপনি বিয়ের কালেকশন বলেন যে কোনো অনুষ্ঠানের জন্য যে কোনো অনুষ্ঠান শাড়ি পরা তো সবসময় সময় হয় না হ্যাঁ তখন এই ড্রেসগুলো ইজিলি পরে একটু রাখো কালারটা সবাই দেখুক একটু ডিজাইনটা সবাই দেখুক সো এই হচ্ছে গলার পোর্শনটা গলাটা কিন্তু রেডি করা আছে গলাটা কিন্তু রেডি করা আছে এখন আমরা পুরো একটু পার্ট টু পার্ট যদি যাই এই যে দেখেন জাস্ট জামাটা দেখেন আর আপনার মনে হচ্ছে না যে এটা অনেক ভারী কাজ নিশ্চয়ই পরার পর অনেক ভারী লাগবে এরকম কিছুই না এটা এত বেশি সফট পিওর জর্জেটের উপরে করা এটা এক্স্যাক্টলি আপনি যখন পরবেন আপনি নিজেই বুঝতে পারবেন খুবই ভালো একটা কালার নিয়েছি আপনি নিজেরাই গল্প করবেন আপুরা মিলে সো এটা হচ্ছে এখন ড্রেসটা চলে যাব ব্যাক পোর্শনটা ব্যাক পোর্শনটা ওয়াও দেখেন ব্যাক পোর্শনেও কিন্তু এটা কাজ আছে দোকানটা কোথায় আপু আপু দোকানটা হচ্ছে মিরপুর এক মুক্তিযোদ্ধা মার্কেট ফার্স্ট ফ্লোর শপ নং 102 বাট এখন তো লকডাউনের কারণে বন্ধ আপনাদের যা লাগবে ফোনে যোগাযোগ করে আমাদের সাথে নিয়ে নিতে পারেন হ্যাঁ বাসা থেকে অথবা আমরা হোম ডেলিভারি দিচ্ছি আখি আপু প্রাইস প্রাইস হচ্ছে আপু 5200 এই ক্যাটালগ আপনি পেয়ে যাচ্ছেন 5200 সো এটা হচ্ছে 5200 সো এখন আমরা চলে যাব স্লিভের কাপড়ে এই লাইভ দেখেন লাইভে ড্রেস দেখাচ্ছি পরে কথা বলতেছি সো এটা হচ্ছে স্লিভের কাপড়টা এটা হচ্ছে জামাটা স্লিভের কাপড় এখন আমরা চলে যাব এটার প্যানেল টু প্যানেল দেখি একটু সো এখন আমরা চলে যাচ্ছি এটার সাথেও কিন্তু একটা শো বোতাম দিয়েছে প্রত্যেকটার সাথে একটা আলাদা করে শো বোতাম পাচ্ছেন আপনারা এখন আমরা এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাবো এটা একটু ধরো আমি জামাটা ফ্রন্ট সাইড করে নিই স্লিভটা দেখাইছি হ্যাঁ স্লিভ দেখাইছি সো এটা আপনার জামার পিছনে পার্ট ছিল কিন্তু ব্লুটা আমি বললাম না ক্যাটালগের ফার্স্ট কালার যেটা হয় সেটা কিন্তু সবার আগে সোল্ড হয়ে যায় অনেক সুন্দর স্লিভটা অনেক অনেক আমি এটা দেখাইছি অলরেডি দেখি ওন্নাটা দাও সো এই হচ্ছে ওন্নাটা এখন চলে যাচ্ছি আমরা পুরো মাটি কালার একটা ওন্নাটা ওন্নাটাও কিন্তু অনেক ক্লাসি কেন ক্লাসি জানেন কারণ হচ্ছে ওরা পুরো কম্বিনেশনটা এত সুন্দরভাবে ম্যাচ করেছে জাস্ট দেখেন পার্টটা দেখেন
পাকিস্তানি ড্রেস কারিশমা মানেই কিন্তু বিউটিফুল, তাওয়াক্কাল মানে কিন্তু বিউটিফুল। সো এটা আমি যে ক্যাটালগ দেখাচ্ছি সেটা হচ্ছে তাওয়াক্কালের ক্যাটালগ, তাওয়াক্কালের লাক্সারি। দাঁড়াও তুমি ওই সাইড থেকে দেখো না, আমি এই সাইড থেকে দেখাই তাহলে ইজিয়ার হবে। এই যে এটা হচ্ছে আপনার প্যানেলটা পুরাটা, আর এই যে এটা হচ্ছে মাঝখানে, এটা হচ্ছে মাঝখানে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আমরা সবাই দেখি, খুব সুন্দর ভাবে কিন্তু পুঁতি দিয়ে পুরা ওন্নায় কাজ করা, পুরাটা ওন্না কাজ করা। এটা ছিল জামাটা, প্যান্টের কাপড়টা তো এটা প্যান্ট। সো এই ছিল প্যান্টের কাপড়, প্রাইস হচ্ছে 5200। আমরা আরেকটা কালারে যাব এখন, আমরা এখন আরেকটা কালারে যাব। আচ্ছা সবাই হাই হ্যালো বলছে, সো এখন ক্যাটালগের এই আরেকটা কালারে যাব যেটি স্কাই কালার এসেছে। স্কাই কালারটাও ভীষণ সুন্দর কিন্তু, স্কাই বা পানি সবুজ সব মিলানো, অনেক সুন্দর কালার। স্কাই পানি সবুজ সব মিলানো একটা কালার এসে গিয়েছে, যেটা আমরা এখন যে কোনো কাউকে ভালো লাগবে। এক্স্যাক্টলি, স্কিন কালার ডাজন্ট ম্যাটার, এই ড্রেসগুলো কিন্তু যে কোনো কাউকে ভীষণ সুন্দর লাগবে। ক্যাটালগের আমরা তাওয়াক্কালের এই এই ড্রেসটা দেখাবো, প্রাইস হচ্ছে 5200 এবং প্রাইসটা একদম রিজনেবল। অনেস্টলি স্পিকিং প্রাইসটা একেবারে রিজনেবল। এই যে সো এখন আমরা ড্রেসটা ওপেন করব, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পোর্শনটা। যেমনটা আমি বলছি আপনাদের সবার পছন্দ হবে, এত সুন্দর লাক্সারিয়াস একটা ড্রেস, জাস্ট দেখেন খুবই সুন্দর, পুরো পুঁতি দিয়ে কাজ করা, পুরো পুঁতি দিয়ে। আর এই যে নিচে পাচ্ছেন এরকম ফারাই স্টাইলের, মানে একরকম রেডি করা নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইন। এবং এই যে নিচে পাচ্ছেন এরকম পুঁতি টার্সেল, এই টার্সেল পুঁতিগুলি দেখেন শুধু, খুবই সুন্দর কিন্তু। এটা ছিল স্কাই কালার, ধরো একটা মিনিট রাখো, হ্যাঁ স্কাই কালার, এখন বোঝা যাচ্ছে পুরো নেটের উপরে ড্রেসটা সফট, একেবারে সফট, পিওর সফট, এর চেয়ে সফট আমার মনে হয় না। তাওয়াক্কালের লাক্সারি এক একটা এক এক রকম, অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন। জিজ্ঞেস করছে যে আন্টি কেমন আছে, ভালো নুসরাত, আমি ভালো আছি। সো এখন এটা হচ্ছে আপনাদের নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা, নিচের পোর্শনে এরকম খুব সুন্দর আপনি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস জরি সুতা দিয়ে কাজ করা পাচ্ছে, খুবই লাক্সারিয়াস একটা ড্রেস, এত রিজনেবল। আপনার নরমাল কিছু কিনতে চান, এটা দেখো গলাটাই তো অনেক প্রাইস পড়ে, অনেক গলাটা স্পেশালি আরেকবার দেখাই দাও। আচ্ছা গলাটা আরেকবার দেখাতে বলছে আমার মা আপনাদেরকে, কারণ আমি একটু বলে দিই কেন, অনেক স্পেশাল গলাটা, খুবই স্পেশাল, ভি ডিজাইনের মধ্যে এসেছে। এই হচ্ছে ভি ডিজাইনটা, আর এই যে ইন দা মিডলে হচ্ছে এরকম জরি সুতা দিয়ে কাজ করা, সুতাটা দেখেন মিডলটা। সো এখন আমরা অন্যটাতে চলে যাব, স্লিভটা দেখো, স্লিভটাও খুবই বিউটিফুল, প্রাইস হচ্ছে 5200। আজকে যে ড্রেস দেখিয়েছে আমার মনে হয় এটা না নিলে কিন্তু শেষ, কি নিবেন, এটা না নিলে কি নিবেন। তাওয়াক্কালের এই ক্যাটালগ ঈদের জন্য বেস্ট ওয়ান, আর এত রিজনেবল প্রাইস, মানে পুরো জামাটা কিন্তু অল ওভার কাজ করা। সো এটা হচ্ছে স্লিভের কাপড়টা, ফুল হাতার কাপড় আছে, যে যেভাবে ইচ্ছা শর্ট লং যেভাবে ইচ্ছা বানাতে পারেন। এই হচ্ছে স্লিভ, এখন আমরা বিউটিফুল দোপাট্টাতে যাব। এই হচ্ছে দোপাট্টাটা, জাস্ট দেখেন দোপাট্টাটা এত সুন্দর, মানে সুন্দর বলে বলে মুখটা ব্যথা হয়ে যাচ্ছে, আসলে এত বেশি সুন্দর। আপনারা দোপাট্টা এইভাবে কাজ হবে, হ্যাঁ দোপাট্টাটা ঠিক এইভাবে কাজ হবে। এই গাছের যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু পুরো এমব্রয়ডারি প্লাস হচ্ছে গিয়ে, এই যে দেখেন পুরাটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে গিয়ে পুঁতির কাজ। মাঝখান দিয়ে ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে, দাঁড়াও নিচে রাখো একটু ফোকাস করো। সো এই হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ প্যান্টের কাপড়টা আসবে পেস্ট কালার, তাওয়াক্কালের লাক্সারিয়াস ড্রেস দেখাচ্ছি। এবং এই এই যে প্যানেলটা আপনার যে বর্ডারটা দেখছেন এটা কিন্তু অল সাইডে সারাউন্ডিং কাজটা আছে, সারাউন্ডিং এই কাজটা আছে। সো আমরা এখন আরেকটা ড্রেস দেখে আজকে লাইভ শেষ করবো, রাইট, আজকে কিন্তু কেউ মিস করা যাবে না। ইনবক্সে তাড়াতাড়ি অর্ডার, শুধু অর্ডার দিবেন আপনারা, 5200, আর একটা হচ্ছে 4200। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন। ঈদের ড্রেস চলে আসছে কোহিনূর বুটিক্স হাউসে। এখন আমরা আরেকটা কালার দেখব, সো নাও অ্যানাদার ওয়ান উইচ ইজ, কালারটা হচ্ছে গোলাপি হালকা এন্ড অলসো অ্যাশ কালার, গোলাপি অ্যান্ড অ্যাশ কালার। ড্রেসটা পুরো মনে হচ্ছে কি বিয়ের ড্রেস, একটা বিয়ের লেহেঙ্গা দেখাচ্ছি, এত সুন্দর। আমি তো বললাম গত এক মাস থেকে এটার জন্য আমি পিডিএফ পাইছি, ড্রেস পাইছি হাতে, এখন পিডিএফ পাইছে আমার আম্মু এই ড্রেসটা,
আরো এক মাস আগে বাট ড্রেসটা পেয়েছে জাস্ট গতকালকে হাতে সো জাস্ট দেখেন এই যে লাক্সারিয়াস ড্রেস এটা এমন একটা ড্রেস যে আপনি বিয়ে শাদি বলে যেখানে ইচ্ছা পরবেন এবং আপনি সবচেয়ে বেশি মহারানী বিকজ সবচেয়ে সুন্দর একটা কালেকশন আর সুন্দর ড্রেস পরলে কিন্তু আমাদের সবাইকে খুবই বিউটিফুল লাগে আমরা দেখাচ্ছি এই ড্রেসটা আচ্ছা সো রাইট নাও আমরা যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখাচ্ছি আমরা এখন পুরো ড্রেসটা সামনেই আপনাদের সামনে ইনবক্স করছি এই যে সো এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা ফ্রন্ট পোর্শনের নিচে যে টার্সেল গুলি দেখতে পাচ্ছেন জাস্ট দেখেন কি যে সুন্দর এই দেখেন হালকা গোলাপি কালার কাপড় দিয়ে আবার পুরাটাই খুব সুন্দর ড্রেসটা সো এই ছিল ফ্রন্ট পোর্শনটা পুরাটা নেটের উপরে কাজ করা এন্ড দেন এটা হচ্ছে গলার কাজটা জাস্ট আমরা একটু দেখি এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না বাস্তবে অনেক সুন্দর না ক্যামেরা বোঝা যাচ্ছে তো প্রপারলি এই তুমি নিচে রাখো তাহলে দেখা যাবে হ্যাঁ এইভাবে রাখো তাহলে আপনারা সবাই বুঝবে সো আমার আম্মু বলছে আপনারা নাকি প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা বোঝা যাচ্ছে কিনা আমার মনে হয় প্রপারলি বোঝা যাচ্ছে জাস্ট দেখেন এই হচ্ছে ভি শেপে খুবই সুন্দর এই ডিজাইনটা গলায় এই পুঁতিগুলি সম্পূর্ণ দেওয়া আছে রেডি করা হ্যাঁ এটা এটা সবাই দেখছে সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সো এখন চলে যাব আমরা স্লিভের কাপড়ে এটা হচ্ছে স্লিভের কাপড়টা জামাটার এখন স্লিভের কাপড়ে যাচ্ছি আমরা স্লিভটাও কিন্তু খুবই সুন্দর দুইটা স্লিভ আলাদা আছে কালারটা এসেছে হালকা অ্যাশ কালার বা গ্রে কালার বলে এখন আমরা ওন্নাটা খুলব এখন আমরা ওন্নাটা খুলব সো এই হচ্ছে দোপাট্টাটা দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর আমি আমার এক মিনিট টাইম লাগছে উল্টা সোজা বুঝার জন্য এই যে জাস্ট দেখেন সাইডটা দেখেন খুবই সুন্দর দোপাট্টা এটা হচ্ছে প্যান্টের কাপড় এটা হচ্ছে জামাটা ভিতরে আচ্ছা সবগুলো ড্রেসে কিন্তু ইনারে কাপড় আলাদাভাবে দেওয়া আছে ইনারে কাপড় সম্পূর্ণ রেডি বলতে পারেন আপনি জাস্ট টেলার্সে দিবেন প্রাইসটা হচ্ছে 5200 কোহিনূর বুটিক্স এর পেজে পেয়ে যাচ্ছেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই কিন্তু চলবে আমাদের ডেলিভারি ম্যান দিয়ে আসছে আপনাকে ঢাকার ভিতরে বাহিরে যেখানেই হোক আপনার বাসার কাছে সো প্রাইস হচ্ছে 5200 কোহিনূর বুটিক্স এর লোকেশনটা কি যাওয়ার আগে আরেকবার বলে যাব আমরা আছি মুক্তিযোদ্ধা মার্কেটে বাট বর্তমানে লকডাউনের কারণে আমাদের দোকানটা কিন্তু বন্ধ সো আপনারা কিন্তু আপনাদের আমাদেরকে পাবেন অনলাইনে যেই ড্রেসটাই লাগবে আমাদের ইমার্জেন্সি ফোন নাম্বার আছে ওখানে যোগাযোগ করতে পারেন সো আসি তাহলে আম্মুকে নিয়ে আসলাম আপনাদের সবার সাথে গল্প করলাম আবার আরেকটা লাইভে আপনাদের সবার সাথে আম্মুকে নিয়ে আসবো ইনশাল্লাহ দোয়া করবেন সবাই।